এই ল গুষ্টি মারছে। আমাদের বাংলাদেশের ফ্রি ফায়ারের মডারেটরকে অনুগ্রহ করে জানানো যাচ্ছে যে ইতিমধ্যে আমাদের ম্যাচে এক মাদার তেরেসার ছেলের সন্ধান পাওয়া গিয়েছে। দয়া করে আপনি আপনার ফানি ভিডিও এডিটিং বাদ দিয়ে এই মাদার তেরেসার ছেলে এবং তার সকল টিমমেটদের আইডি ব্ল্যাকলিস্ট করে দেওয়ার ব্যবস্থা করুন। নয়তো ওইসব মাদার তেরেসার ছেলের কর্মকাণ্ডের কারণে, তার হাতে পাবলিক উল্টাপাল্টা মার খাওয়ার কারণে যে কোনো মুহূর্তে আপনার উপর পাবলিকের রাগ বর্ষিত হতে পারে। কারণ আমরা বাঙালি কিছু পারি বা না পারি, ওলার বিষ খোলায় ডালতে পারি। অনুগ্রহ করে আপনি আপনার ভিডিও এডিটিংটা একটু পরে করেন। আপনি আপনার সম্মান বাঁচাতে হলেও এই মাদার তেরেসার ছেলে এবং তার স্কোয়াডের প্রত্যেকটা প্লেয়ারের অ্যাকাউন্ট ব্ল্যাকলিস্ট করে দেওয়ার ব্যবস্থা করুন। ধন্যবাদ।